সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেকেই জানতে চেয়েছেন কম্বাইন হারভেস্টার দিয়ে ধান কাটলে কি পরিমাণ তেল খরচ হয়, ঘন্টায় কত বিঘা ধান কাটা মাড়াই ঝাড়াই করা যায় এবং কাটা ধান মাড়াই করা যাবে কি না। যাই হোক, আজকে আপনাদের এই সম্পর্কে ডিটেলস। আশা করি এই ভিডিওটি দেখার পরে আপনারা কম্বাইন হারভেস্টার সম্পর্কে একটা ভালো আইডিয়া পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, আপনারা আজকে দেখছেন ওয়ার্ল্ড ক্লাস কম্বাইন হারভেস্টার ইম্পোর্ট করেছেন দ্য মেটাল প্রাইভেট কোম্পানি লিমিটেড, যেটা ঘন্টায় 1 একর ধান গম কাটা ঝাড়াই মাড়াই এবং বস্তাবন্দি করতে পারে এবং ঘন্টায় 8 থেকে 10 লিটার ডিজেল খরচ হয়ে থাকে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন একজন দক্ষ অপারেটর কত সুন্দর করে মেশিনটাকে পরিচালনা করছেন। যখন জমি অল্প পরিমাণ হয়ে যাবে তখন অবশ্যই 2 সাইড থেকে কাটলে দ্রুত কাটা যাবে। একজন দক্ষ অপারেটর ঘন্টায় 1 একর জমির ধান গম কাটা মাড়াই ঝাড়াই একসঙ্গে বস্তাবন্দি করতে পারে। মেশিনটা 2 ধরনের আছে, একটা ট্যাঙ্ক সিস্টেম, একটা বস্তা সিস্টেম। যেটা ট্যাঙ্ক সিস্টেম সেটাই ট্যাঙ্কের মধ্যে প্রায় 15 মণ ধান রিজার্ভ রাখতে পারে। 15 মণ ধান কাটার পরে সেটাকে আনলোড করতে হয়। অবশ্যই ধান লোড হওয়ার পরে মেশিনটাকে অনেক দূর বা উঁচা নিচায় চালানো সঠিক নয়। আপনারা এখন দেখবেন কিভাবে কাটা ধান এই মেশিন দিয়ে মাড়াই ঝাড়াই করা সম্ভব। একজন অপারেটর উপর থেকে ধানটাকে প্লেস করে দিবেন আর একজন নিচ থেকে কাটা ধানগুলো অপারেটরকে আগায় দিবেন। অপারেটরকে অবশ্যই উপর থেকে কাটা ধানগুলো মেশিনে প্লেস করে দিতে হবে। অন্য একজন অপারেটরকে কাটা ধানগুলো আগায় দিতে হবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।